হে গাইস, ওয়েলকাম টু নকরিহাবস ইউটিউব চ্যানেল। আমি বিশ্বজিৎ অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি কথা বলবো রেলের তরফ থেকে যে টিকিট সেলার পদের জন্য যে ভ্যাকেন্সি বেরিয়েছে তার সম্বন্ধে। যেমন এখানে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং এখানে যে স্টেশনের জন্য নিয়োগ করা হবে সেই স্টেশনটা যে জেলার মধ্যে পড়ছে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সো কোন কোন স্টেশনের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটাও তোমাদের বলে দেবো এবং মেন ইম্পর্টেন্ট হচ্ছে এখানে তোমরা আবেদন কিভাবে করবে, তো সমস্ত কিছু ডিটেলসে তোমাদের বলে দেবো। সো যারা ইন্টারেস্টেড আছো এই জবটির ব্যাপারে জানতে তারা কিন্তু ভিডিও স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো। তো মেন ভিডিও শুরু করার আগে তোমরা হয়তো ফলো করছো যে এই চ্যানেলে আগের মতন রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, বাট আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে যার নাম naukrihubs.in। ওখানে আমরা ছোট ছোট জবের আপডেট রেগুলার দিতে থাকি। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও ওই পেজে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে ফেসবুক পেজে লাইক করে ফলো করে আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারো। কিছুদিনের মধ্যে এই চ্যানেলেও রেগুলার ভিডিও আসতে থাকে। তোমরা যদি নতুন ভিডিও মিস না করতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, অনেক কথা হয়ে গেল, মেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি পোস্ট। এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেটা হচ্ছে স্টেশন টিকিট বুকিং এজেন্ট হিসাবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস। বয়স এখানে বলেছে 18 বছরের বেশি হতে হবে। বেতন এখানে যেটি দেওয়া হবে সেটা হচ্ছে কমিশন বেসে, মানে তোমাদের কোনো ফিক্স স্যালারি নেই। যেমন হচ্ছে 1 থেকে 20,000 টাকা অবধি যদি তুমি টিকিট সেল করতে পারো তাহলে তোমাকে 25% দেওয়া হবে। 20 থেকে 1 লাখ অবধি যদি টিকিট সেল করতে পারো তাহলে 15% দেওয়া হবে এবং 1 লাখ টাকার বেশি যদি তুমি সেল করতে তাহলে আরো 4% তোমাদের এখানে কমিশন দেওয়া হবে। এবার হচ্ছে আবেদন পদ্ধতি। দেখুন, যারা আবেদন করতে চান আবেদন আপনাদের অফলাইনে করতে হবে। এখানে যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে তার সাথে একটি অ্যাপ্লিকেশন ফর্ম অলরেডি দিয়ে রেখেছে, তো তোমরা সেটা প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করে সেটাকে ফিল আপ করবে, ভালোভাবে ফিল আপ করে তার সাথে ডকুমেন্ট অ্যাটাচ করবে। কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে আমি বলে দেবো, বাট সেখানে ডকুমেন্টস অ্যাটাচ করবে। অ্যাটাচ করে একটি খামের মধ্যে ভরবে এবং খামের উপরে বড় বড় করে লিখবে অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ, মানে কোন পোস্টের জন্য তুমি আবেদন করতে চাচ্ছ সেটা। এবং ওই অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে যে অ্যাড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। সো এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার হচ্ছে কি কি ডকুমেন্টস তুমি অ্যাটাচ করবে। দেখুন, যতগুলো শিক্ষাগত যোগ্যতা, মানে আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন, 12 পড়ে থাকেন অথবা 10 করে থাকেন, তার মার্কশিট এবং সার্টিফিকেটের জেরক্স কপি তুমি এখানে অ্যাটাচ করবে। আধার কার্ড, ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটি জেরক্স কপি তুমি এখানে অ্যাটাচ করবে। বয়সের প্রমাণপত্র স্বরূপ আপনি মাধ্যমিকের অ্যাডমিট করে দিতে পারেন অথবা বার্থ সার্টিফিকেটও দিতে পারেন, কোনো একটি জেরক্স কপি আপনি দিয়ে দেবেন। অভিজ্ঞতার সার্টিফিকেট মানে এক্সপিরিয়েন্স লেটার, আপনি যদি এর আগে কোনো জায়গায় কাজ করে থাকেন সেখান থেকে যদি এক্সপিরিয়েন্স লেটার পেয়ে থাকেন তাহলে দিতে পারেন, অথবা না থাকলে না দিলেও চলবে। কাস্ট সার্টিফিকেট দিতে হবে, যদি আপনি কোনো কাস্ট থেকে বিলং করেন তাহলে তার সার্টিফিকেট দেবে এবং আপনি যদি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলে না দিলেও চলবে। এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি দিতে ভুলবেন না। এবার হচ্ছে নিয়োগ করবে কোথায়। যে স্টেশনে টিকিট সেলার নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে আদ্রা, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, বর্ণপুর অ্যান্ড শালবনী। তো এই স্টেশনে কিন্তু নিয়োগ করা হবে। মনে রাখবেন এই স্টেশনের যে স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো আবেদন করার আগে একটি জিনিস মাথায় রাখবেন যে এখানে কিন্তু যদি আপনি সিলেক্ট হন তাহলে একটি ডিপোজিট মানি কিন্তু নেওয়া হবে, মানে সিকিউরিটি ডিপোজিট মানি হিসাবে নেওয়া হবে। টেনশন নেবেন না, এটা রেলের তরফ থেকে নেওয়া হচ্ছে। সো এই টাকাটা আপনি যখন রিটায়ার করবেন তখন পেয়ে যাবেন। বাট তা সত্ত্বেও আমি বলবো যারা আবেদন করতে চাও তারা আগে নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই দেখে নিও। শুধু এই জবটা নেই, যে কোনো জব যদি তোমরা আবেদন করতে চাও তার আগে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে ভুলবে না। শুধুমাত্র ভিডিও দেখে অ্যাপ্লাই করে দিলাম এটা কিন্তু একদমই করবে না, নোটিফিকেশনটা ভালোভাবে পড়ে নেবে। নোটিফিকেশনটা কোথায় দিয়ে পাবেন, আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে naukrihubs.in ওই ওয়েবসাইটে দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে নোটিফিকেশনটা এবং ওই নোটিফিকেশনটা ভালোভাবে পড়ে নেবে, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। সো যারা ভাবছো এখানে অ্যাপ্লাই করবে দেখে নাও, অ্যাপ্লাই লাস্ট ডেট 19 জুলাই অবধি তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যারা যারা আবেদন করতে চাও এই তারিখের পর্যন্ত, তো যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা এই তারিখের মধ্যে আবেদন করে দিও। সো দ্যাটস ইট, এটা ছিল পুরো আপডেট। তো তোমাদের যদি এটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক করে অ্যান্ড এরকমই যদি লেটেস্ট জবের আপডেট পেতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।